হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মনে চলে আসলে নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে আজকে হচ্ছে টোটাল একটা কম্বো সেট দেখাবো, যেটার মধ্যে একটা ইনটেক রেঞ্জ পাবেন, যেটাতে নাট বল্টু খুলতে পারবেন, আর একটা হচ্ছে ইনটেক ড্রিল পাবেন, যেটাতে ড্রিল করতে পারবেন, কাঠ ড্রিল করতে পারবেন, ওয়াল ড্রিল করতে পারবেন, সবকিছু করতে পারবেন। এটা হচ্ছে দুইটা প্রোডাক্ট। এটা হচ্ছে 400 পাচ্ছেন ইনটেক রেঞ্জটা, যেমন নাট বল্টু খুলতে পারবেন ইন্ডাস্ট্রিয়াল। 30 স্টেপ আপনার হচ্ছে পাওয়ার, আপনি হচ্ছে স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন। অ্যালুমিনিয়াম হ্যামেল আপনার কভার ইউজ করা হয়েছে এটার মধ্যে। এটা হচ্ছে 1/2 ইঞ্চি ফরওয়ার্ড ডিভাইস অপশন দেওয়া আছে, নাট বল্টু খুলতে পারবেন, লাগাতে পারবেন। একটা হচ্ছে ফাস্ট চার্জার দেওয়া আছে, দুইটা হচ্ছে 20 ভোল্ট 2 এম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে। 3 পিস সকেট পাবে। আর আনুষঙ্গিক কিছু অ্যাক্সেসরিজ দেওয়া আছে, ড্রিল বিট, তারপর হচ্ছে আপনার ড্রিল বিট আছে, স্ক্রু বিট আছে, ওগুলো দেখে দেওয়ার চেষ্টা করবো, অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। আর এখানে মডেল নাম্বার দেওয়া আছে 13 পর্যন্ত। আপনার হচ্ছে এই মেশিনটা, যেটা হচ্ছে ড্রিল মেশিন, এটা হচ্ছে ব্রাসেস মোটর। এটা হচ্ছে মেশিনটি ওপেন করে দেখাচ্ছে ভিতরে কি পাবেন। চমৎকার বিকাশ পাবেন, টোটাল ব্র্যান্ডের দাম পড়বে আপনার 9,300 টাকা। এটা 9,300 টাকা হলে প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, সরি, 11,300 টাকা। 11,300 টাকা হলে প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। 11,300 টাকা দামটা প্রথমে আমি ভুল বলছি। বর্তমান দাম 11,300 টাকা। ভবিষ্যতে বাড়তে পারে, কমতেও পারে। প্রথমে একটা মেন গেট পাবেন, দুইটা ব্যাটারি দেওয়া আছে, 20 ভোল্টের 2 এম্পিয়ার। একটা চার্জার পাবেন, ফাস্ট চার্জার দেওয়া আছে। আর এ হচ্ছে ব্যাটারি কথা করে লেখা আছে, এটাতে আপনি ওয়াল, কাঠ বা সবকিছু ডিল করতে পারবেন, প্লাস হচ্ছে স্ক্রু লাগাতে পারবেন, খুলতে পারবেন। ফরওয়ার্ড এবং রিভার্স স্ক্রু দেওয়া আছে 13 mm, 66 mm টপ রেঞ্জ, 66 mm। আলাদা করে কিনতে গেলে আপনার 10,000 টাকা লাগবে। আর এ হচ্ছে আপনার হচ্ছে ইনটেক রেঞ্জ। এটা ব্রাসেস মোটরের, যেটা হচ্ছে অত্যাধুনিক টেকনোলজি ইউজ করা হয়েছে। 100% কপারের ওয়ারের আর্মেচার পাবেন এগুলোর মধ্যে। 5 বছর ওয়ারেন্টি আছে, 5 বছর ওয়ারেন্টি পাবেন। তিনটা সকেট দেওয়া আছে, তিনটা সাইজের, 21 mm, 19 mm এবং হচ্ছে আপনার 17, 17, 19, 21 তিনটা সকেট দেওয়া আছে। এক্সট্রা সকেট লাগলে কিনে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তাছাড়া আপনার অনেকগুলো ডিল বিট, স্ক্রু বিট, হ্যাঁ, আনুষঙ্গিক অনেক কিছু দেওয়া আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে অনেকগুলো স্ক্রু এবং হচ্ছে কাঠ ডিল করার জন্য ডিল বিট, স্ক্রু বিট দেওয়া আছে। এক্সট্রা কোনো ডিল বিট লাগলে কিনে নিতে পারবেন আপনারা। মেশিনটা আমি অন করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার ইনটেক সকেট, ঠিক আছে। এখান থেকে আপনার হচ্ছে টিপ দিলে স্পিড বাড়বে, কমবে, এই অপশনটা কোনো দেওয়া আছে না কিন্তু, সম্পূর্ণ ব্রাসেস মডেলের। আর আরেকটা আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ইমপ্যাক্ট ডিল, এটাও আমাদের কাছে পাবেন। এটা কিন্তু ব্রাসেস, এটা হচ্ছে কম্বো সেট। এটা সিঙ্গেল সিঙ্গেল নিতে গেলে আপনার, এটা সিঙ্গেল নিতে গেলে আপনার 10,000 টাকা লাগবে, আবার এটা সিঙ্গেল নিতে গেলে আপনার 10,000 টাকা লাগবে। কিন্তু আপনি দুটাই কম্বো সেট পেয়ে যাচ্ছেন, অফার প্রাইস চলতেছে, অফারে পেয়ে যাচ্ছেন আপনার মাত্র 11,300 টাকা। এটা আপনার সরাসরি আমার শপে আসতে পারেন, আমাদের শপটি নবপুর মার্ট। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, আন্ডারগ্রাউন্ড 1 নম্বর গলি, 28 নম্বর দোকান। আমাদের টাইমিং হচ্ছে শুরু থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। অথবা আমাদের ওয়েবসাইট আছে নবপুরমার্ট.com, ওয়েবসাইট থেকে অর্ডার দিতে পারেন। অথবা স্ক্রিনে থাকে ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট পাঠিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটা চমৎকার ভিডিও দেখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।